তিন কেন চার কেন আট কেন দশ চার কেনে বাইশ আর চার কেন কিছুই নাই বড়টা তোলে আর কয়টায় একটাই আছে 5টার সময় একটা এক কেন বাইশ আর ওই থেকে আর কেন বলে কোন সেই কেন পাবো না আমরাও পাবো না ঠ্যাঙির সময় আমরা এক বালতিকে ঠ্যাঙি বাতাম চিংড়ি মাছ কি বাইতো নাকি হ্যাঁ চিংড়ি মাছ পানি বুলাক বাড়ার বেশি জান নতুন পানি আছে সব চিংড়ি বাইজি তিনটি বাইজি বাইশ আপনি কখন বলেছেন আমার নানা তো ঘর বাড়িতে সকালবেলা আসলে তো সব দোয়া তুলবেই আনে হ্যাঁ বদরে পর মাছ তো পাই টুকটাক সবাই হ্যাঁ ভিডিও করতে হলে সকাল 6টার দিকে চলে আসতে হবে 6টারও আগে এতদিন কিছুই বলি না কাল কাল পড়ছিল রাত করবি তো অনেক বড় দুয়ার অনেক বড় তো আছে হ্যাঁ বাঘাইছি একটা একটাই কি করা এম্মা তো পাইছিল নাই আমরা তো পাইছিলাম কাল যাই গি একটা তো পাইছি এই যথেষ্ট খাল ছাড়া পরে এটাই বড় মাছ এই জায়গায় একটু মাঝে ওই দিক বোয়াল কাটা মারবি না তো না না দেখে ভালো করে ধরে ওই দিক চলে যায় এটাতেই হতে গেল জাগেন এ আম্মা এটা করে প্রত্যেকদিন ভালোই হবে না মেলা দিন আসিনি নানি দেখি লাভ পারবে পারবেন তোর নানি লাভ পারবে না আরে লাভ নানতে নানতে এত মাছেরই কোলে দরকার তুলবে আমার নানি আর কোলে তুলে না যাবে আমি বলবো কি রে ছটফট করে কি রে আর শালা দেখি বুয়াই শীতল না ভাই বুয়াই পড় দা শীতল পড়বে নি এ হলো পাক্কা বুয়াই তা বড়টা বাদে না হ্যাঁ হ্যাঁ বড়টা বাদে এবার এটা বড় বড় মাছ পড়তো স্কুলে কোন ইদারে হলে পারি যাও তাহলে ভাই 4.5 কিলো এ বুয়াই বাবা কি করবো সবাই এটা করে মাছ ধরতে আমি না মারলি হয় আর কয়দিন আছে আর না আবার দেখি তো মানে আবার সর সকালবেলা ও পাতার বিকালবেলা তুই পাতিস